দেখো বন্ধুরা, আমার আজকে দুপুরের মেনু ভাত। এটা হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, এটা শাক ভাজা, এটা হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি, এটা মাছের তেল দিয়ে বেগুন পেঁয়াজ দিয়ে একটা ভাজা, এটা বাছা মাছের ঝোল, ওটা ডাল, আর হচ্ছে দেখায় আর এই হচ্ছে আমার ছোট ছেলের জন্য চিকেন।